আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে প্রীতির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, আজকের প্রতিবেদনের পুরোটা সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরাদ হোসেন, ক্যামেরায় আরিফুল ইসলাম আরিফ। দর্শক বন্ধু, আজ আমি উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার বানিয়াকাতি গ্রামের নজরুল কাকার ক্রস জাতের দেশি ভেড়ার খামারে। নজরুল কাকা দীর্ঘদিন ধরে দেশি ভেড়া লালন পালন করছেন। এই ভেড়াগুলো কিভাবে পালন করছেন, আয় ব্যয় সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো নজরুল কাকার কাছ থেকে জানার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সঙ্গী থাকবেন। তাহলে দর্শক বন্ধু, চলুন আর দেরি না করে শুরু করা যাক। যারা ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নজরুল কাকা, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন? হ্যাঁ ভালোই দেখছি। যাই হোক, এই যে আপনি ভেড়া পালন করছেন, সব দেশি ভেড়া, জি, আসলে এই ভেড়া পালনের সাথে সম্পৃক্ত কত বছর? সমগ্র 2 বছর। 2 বছর? জি। 2 বছর তো অনেকগুলো ভেড়া হয়ে গেছে আপনার। এই আগে ছাগল পালতাম। আচ্ছা আচ্ছা। ছাগলের দাহা কুলাইতে পারি না আমি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছাগলটা একটু একটু খিতাবি করে বেশি। তো এই মনে করেন 2টা ভেড়া আমি কিনছিলাম, 2টা ভেড়াতে আল্লাহ পাক এতটুকু দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2টা ভেড়া 2 বছর আগে ক্রয় করা ছিল। হ্যাঁ হ্যাঁ, মানে বিয়েটা আবার তাড়াতাড়ি, বুঝলেন না, বছরে 2টা বিয়ে দেয়। আচ্ছা আচ্ছা, এই মনে করেন যে এটাও মনে হয় ভরছে, পাটা থাকে তো বোঝা যায় না। আচ্ছা আচ্ছা, এই 2টা ভেড়া গাব আছে। আচ্ছা, ওই যে ওটা আরেকদিন নামছে, এটাও গাব আছে। এটা মনে হয় যে জ্যৈষ্ঠ মাস ধরে নামবে। মানে তার মানে সারা বছর আছে। আচ্ছা আচ্ছা। তো এখন মোটামুটি বাচ্চা কয়টা করে হচ্ছে? বাচ্চা ওই যে ওইটার 3টা হয়েছে, বুঝছেন? এটা 3টা হয়েছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই যে এগুলি 2টা করে হয়, বুঝছেন? 2টা করে হ্যাঁ, এই যে পয়লা বিয়ে মনে করেন ওইটার একটা হয়েছে, পরে ভর্তিতে আবার 2টা করে হবে। 2টা করে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যেই ভাব। ওই 2টা যখন ক্রয় করছেন, ওটা কি বাচ্চা কিনছিলেন নাকি ভেড়া ক্রয় করেছিলেন? ওই ভেড়া ফার্স্টে যে কিনছি না, ওইটাত নিয়ে আল্লাহ দিলে, ওইটাত নিয়ে মনে করেন গোটা করেই বাচ্চাত নিয়ে আবার আরেকটু হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেই ভাবে। হ্যাঁ, ওইটার থেকে আরো 2টা হয়েছে, তার থেকে আরো 2টা হয়েছে। 2 বছরের মধ্যে আসলে 4 বাচ্চা পেয়েছেন আপনি মোটামুটি। তো না, সেই ক্ষেত্রে মোটামুটি যখন প্রথমে ক্রয় করছিলেন 2টা ভেড়া, ওটা কি বাচ্চা নাকি আপনার মোটামুটি না ওই মনে করেন উপযোগী? যেটা একটা ওইটা গাব আছে। হ্যাঁ, গর্ভ অবস্থায় করা। হ্যাঁ হ্যাঁ, আর এইটা নেহালি ফারে ওই ভরণ দিছিলাম। আচ্ছা, ওই কতদিন পরে কনসেপ্ট করে? ওটা ঠিক না, মনে হয় যে 3-4 দিন পরে ওটা ভরণ গেছে। 3-4 দিন পরে? তার মানে আপনার উপযোগী, মানে সেরকম যে কনসেপ্ট উপযোগী ক্রয় করা ছিল। তো প্রথমে বাচ্চা দিয়েছিল কয়টা? প্রথমে 2টা করে দিয়েছি। 2টা করে দিয়েছি? জি। আচ্ছা, পরবর্তীতে 3টা করে দিয়েছি। এখন মোটামুটি ভেড়া কত? এখন মোটামুটি ভেড়া আছে আমাদের সামনে 14টা ভেড়া আছে। জি জি জি। তো আমার কিন্তু খুবই ভালো লাগছে, আপনার ভেড়াগুলো যথেষ্ট সুস্থ এবং সবল যথেষ্ট। তো আপনার এই যে 14টা ভেড়াকে কি ধরনের খাবারগুলো খাওয়াচ্ছেন? খাবারগুলি মনে করেন অসহায় মানুষ, বুঝছেন, খুব কষ্ট করে পালতে হয়। ওই যে উনি দেখছি বললো যে আমাদের আগার পাগারে রাহি, সড়ক টড়ক দিয়ে রাহি, বুঝছেন, ওই ধান মান খায়, কিন্তু এখন একটু ধানটা একটু বড় হয়েছে তো এখন মনে করেন ওই বাচ্চাগুলি ধান খায় না। আচ্ছা আচ্ছা, মনে করেন ওইটা ধরে, ওইটা আর এইটা যদি ধরে রাহি, ওরা গাবার দেখায় আসে, ধান বিড়ার লোভ নেই, ধানের দিকে যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, আবার যখন চাল ভর করবো তখন ধান খাবি। আপনি শুধু মাটি কি চড়াচ্ছেন, তাছাড়া দানাদার খাবার কি দিচ্ছেন? দানাদার খাবার মধ্যে একটা খেয়ার ভাঙা আনছি। আচ্ছা আচ্ছা, ওইটা দিয়া আর গুঁড়া দিয়া মনে করেন যে আর ভুসি দিয়া সকালে মাহামুহা দিয়ে খায়। আচ্ছা আচ্ছা, মানে সারাদিন। হ্যাঁ হ্যাঁ, আর সারাদিন মনে করেন এখানে ওখানে রাহার পরে মনে করেন যে আইনে একটু পানি ফুনি দিই, খাই যে শুয়ে রেখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার সকালের দিকে যে মাঠে নিয়ে যাচ্ছেন, কয়টার দিকে মাঠে নিয়ে যাচ্ছেন? না, মাঠে নেওয়ার মনে করেন যে 9টা 8টা 9টা। হ্যাঁ হ্যাঁ, আর দুপুরে নিয়ে আসছেন? হ্যাঁ, দুপুরে মনে করেন 11টার দিকে নিয়ে আসি। রোদ হ্যাঁ প্রচন্ড, কুলান যায় না, বেড়াও কুলাইতে পারে না, আমি কুলাইতে পারি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নিয়ে আসেন। তারপর মনে করেন এই 3টার দিকে আবার নিয়ে যাই। আচ্ছা আচ্ছা, 3টার থেকে আপনার মোটামুটি 5টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5টা 6টা পর্যন্ত আবার আমাদের রাখছেন। রোজার দিন তো একটু সকালে আসতে হবে। হ্যাঁ, ইফতারের ব্যাপার আছে। তো তারপরে আপনার দানাদার খাবার যেটা দিচ্ছেন, তার সাথে ভুসিটা? হ্যাঁ, ভুসি আর আপনার খড়, গুঁড়া। গুঁড়া কি ধানের গুঁড়া? হ্যাঁ, ধানের গুঁড়া, গরু যে খায় ওই গুঁড়া। আচ্ছা, ধান গুঁড়া কি চিকনটা না মোটাটা?
ওই যে চিকনটা নিয়ে আসি। চিকনটা নিয়ে আসেন, ওটা এক বস্তা। মোটাটাও খায়। মোটাটাও খায়, জি। আচ্ছা আচ্ছা, ওটা কি আপনার ভুসির সাথে মিশিয়ে দিচ্ছেন? মিশিয়ে দিই, হ্যাঁ। আচ্ছা, ভুসি খড়, যেটা খড়টা ভাঙা নিয়েছেন ভুসির মতো ছোট ছোট। জি জি জি, আনতে গোটা দিয়ে আনো। হ্যাঁ, আর ভুসির মতোই তো খড়টা কাটা। হ্যাঁ জি জি। হ্যাঁ, আর তারপর সাথে পানি তো দিচ্ছেন? হ্যাঁ, পানি দিই। পানি দিয়ে মিশিয়ে দিচ্ছেন? হ্যাঁ, মিশিয়ে দিই। মাখা লবণ? না, লবণ ঠমা কিছু দেইনি। কিছু দিচ্ছেন না, শুধু পানি দিয়ে মাখা দিচ্ছেন? হ্যাঁ, খাচ্ছে। জি। তাছাড়া আপনার বর্ষা মাসে তো খাবার একটু সংকটই থাকে। বর্ষা মাসে মনে করেন এই গ্রামে পানি ওঠে, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখন যে সড়ক দিয়া মনে করেন এই আতা পাতা খাওয়া, কলার পাতা এমন সামনে বিভিন্ন গাছের পাতাও খাওয়াচ্ছেন। তো আমি দেখছি আপনার ওখানে আমের পাতা রাখছেন, আমের পাতা খাওয়ার জন্য। জি জি। আচ্ছা, আমের পাতাও খাচ্ছেন? হ্যাঁ, খাচ্ছি। অন্য কোন গাছের পাতা? মনে করেন কোন কিছু বাঁচে না, সব ধরনের পাতাই খায়। তো তার কচু পাতা তো আর খাবে না, ওইটা পাতা মনে সব খায়। হ্যাঁ। আচ্ছা, কচু পাতা বাদে সব পাতাই মোটামুটি খায়। আর নিম পাতাও খায় টুকটাক মনে হয়। দানাদার খাবারটা যে দিচ্ছেন, সে কত টাকার মানে মাসে খাবার দানাদার খাবারটা লাগছে? খাবারটা কি মনে করেন যে আমরা ওই খ্যার ধান শ হিসাবে আছে, বুঝলেন না? মনে করেন 100 খ্যার নেয় মনে করেন 400 টাকা। 400 টাকা সহ? হ্যাঁ। আর ভাঙ্গাতি নেয় 2 টাকা আটি। 2 টাকা আটি? হ্যাঁ। তাহলে দেন কত পড়ে? তাহলে আপনার 100 আটিতে পড়ছে আপনার 200 টাকা। হ্যাঁ, 100 আটি আনলি ভারে 200 টাকা ভাঙানো খরচ। 400 টাকা, 600 টাকা খরচ হচ্ছে। হ্যাঁ জি জি। আচ্ছা, ওটাকে আপনার পুরো ভাঙান এসে রেখে দিচ্ছেন? হ্যাঁ, রেখে দেই। ওই দেখেন, ওই দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভুসির মতো। এখন নিয়ে আসো তো বাবু, নিয়ে আসো। এখন তো আইনে দর্শক বন্ধু, আপনারা অনেকেই দেখেছেন যে এটা অনেকটাই মানে ভুসির সাইজের আর কি, ভুসির মতোই। তো এটা যদি ভুসির সাথে মিশিয়ে দেওয়া যায়, আমার মনে হয় যে ভেড়া ধরতে পারবে না কোনটা ভুসি আর কোনটা আপনার খড়, তাই নাকি? তো সেই ক্ষেত্রে মনে হয় যে এখানে নষ্ট কম হচ্ছে এই খড়টা, মানে পুরোটাই খেয়ে নিচ্ছে পুরোটাই। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় এটা উত্তম একটা পদ্ধতি আর কি। যদিও 200 টাকা আপনার ভাঙতে খরচটা হচ্ছে, তারপরে আপনার যথেষ্ট পরিমাণে আপনার সাশ্রয় হচ্ছে, পুরোটাই খাচ্ছে, পুরোটাদের কাজে লাগছে। তো সেই ক্ষেত্রে আপনার গড়ে প্রতি মাসে আমি যদি ভুসিটা একটা হিসাবে আসি, যে ভুসি কত টাকার ভুসি লাগে? ভুসি মনে করেন কামাই বুঝিয়ে তো বোঝেন না, আমি মাসে মনে করেন যে কেজি তিনিক ভুসি আনি। লাভ নেই, মিশার লাভ নেই। প্রতি মাসে 3 কেজি? হ্যাঁ, 3 কেজি ভুসি, 2 কেজি গুঁড়া। হ্যাঁ। আর 1 কেজি খৈল আনি। আচ্ছা আচ্ছা, খৈল কোন টাকা দিচ্ছেন? ওই যে বেড়াক না, যখন পানি খাওয়াই বেড়া মাখা দিলি খালি ভেড়ালে মহিলা রুচিটা ভালো হয়। মানে 3 কেজি ভুসি আপনার তো ওইরকম সমর্থ নাই জানি 1 বস্তা ভুসি ওর জন্য নিয়ে আসবো, আমার জন্য সম্ভব কঠিন আপনার জন্য। তারপরে আপনার ওই যে গুঁড়োটা, ধানের গুঁড়োটা, সেটাও 3 কেজি নিয়ে আসছেন? হ্যাঁ, এটাও 3 কেজি। কত করে কেজি আপনার ধানের গুঁড়োটা? ধানের গুঁড়া নেয় আপনার 15 টাকা কেজি। 15 টাকা কেজি ধানের গুঁড়া। তো আপনার 3 কেজি নেয় 45 টাকা কেজি। গমের ভুসি? হ্যাঁ, গমের ভুসি। তাহলে দেখেন, আর খৈল নেয় 45 টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যদিও অনেকটা সাশ্রয়। আপনি যদি মাঠে না চড়াতেন তাহলে আর একটু খরচটা বেশি পড়তো তাহলে? জি জি, মাঠে চড়ানোর কারণে খরচটা একটু কম আসছে। তাহলে যথেষ্ট আপনার ভেড়াগুলো সুস্থ আছে? দেখতেছেন, যথেষ্ট সুস্থ আছে। তো আপনি তো মোটামুটি দীর্ঘদিন হলো মানে ভেড়া পালনটা করছেন না? হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আপনার ভেড়াগুলোর মধ্যে কি ধরনের রোগগুলো দেখতে পেয়েছেন? আমি রোগ মনে করেন আল্লাহর রহমতে এ যাবত পাই নাই, কিন্তু এই গ্যাসের বছরে যে একটা টিকা দেওয়া লাগে বলে, টিকা, এটা হচ্ছে পিপিআর। হ্যাঁ, পিপিআর একটা ভ্যাকসিন। হ্যাঁ, বুঝছেন? এই দুই দেখি, আর ওই যে পেটটো ফাঁপে মানে খাই ছোটা, আর ওই যে একটা বোতল আনি, যেটা যখন হয় আনিয়ে দিই। তাছাড়া তো সেরকম সাবুন তো নাই। একটা টিকার ওষুধের লেগে গেলি 200-300 টাকা লাগে, তারপর দিবারও চায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছেন? 100 বেড়ার দেওয়া লাগে, আমি অত বেড়া ভাবো কোনে। হ্যাঁ হ্যাঁ, 1 বোতল নেই 100 টাকা। হ্যাঁ হ্যাঁ, 1 বোতলে 100 টাকা। আমার পক্ষে তো সম্ভব না। হ্যাঁ হ্যাঁ, শুধু ওই পিপিআর ভ্যাকসিনটা দেয়া আছে? হ্যাঁ হ্যাঁ। তাছাড়া আপনার যে জ্বর খুরা রোগের যেটা ভ্যাকসিন, না ওগুলি ওটা দেয়া নেই? না, ওগুলি আমি দেইনি। তাছাড়া আপনার ভেড়াতে ঠান্ডা জনিত কোনো সমস্যা কি হয়? না, ঠান্ডার জন্য আল্লাহর রহমতে সমস্যা হয় না, বলা যায় না, ওটা বলা যাবে না। আমি খুব সতর্ক রাখি, তো ওরই মধ্যে বলা যাবে না। বুঝছেন? 2-1টা কি হয়? হ্যাঁ, হয়। হয়। তো
তো সেই ক্ষেত্রে আপনি কি ধরনের চিকিৎসাগুলো? আমি ওই যে খাজুরের পুরানো রস আছে, খাজুরের পুরানো রস খালে কি ঠিক হয়? হ্যাঁ ঠিক হয়। ফাইন। তো এটা তো অনেকেই তো আমরাই জানি না যে পয়সা তো সবসময় থাকে না, বুঝলেন না, জিনিসপাতি ব্যবহার করি, টাকার খাওয়াইতে হয়, নিজেরও কষ্ট, পেট তো চালান লাগে, ওগেরেও চালান লাগে, বুঝছেন, এই সামর্থ্য নাই যে দুটো কামলা দিলাম আইসা ওগেরে ঘাস কেটে খাওয়াইলাম, আমার তো এই সামর্থ্য নাই যে এখন ঘাস এনে কেটে খাওয়াবো আমি। রাইট। তো না আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে শীতকালে আমি যতগুলো খামারে গিয়েছি বিশেষ করে তারা একটা কথা বারবার বলেছে যে শীতকালে আসলে ভেড়ার জন্য চরম সমস্যা একটা, মানে কয়েকটা মাস শীতকালটা, ওই শীতকালে ভেড়াকে বাঁচানো, বাচ্চাকে বিশেষ করে বাচ্চাকে বাঁচানো খুব কঠিন। হ্যাঁ যে শীতকালে কিভাবে রাখছেন? শীতকালে আল্লাহই রাখে। হ্যাঁ, তারপরেও আপনার তো ছিল, আমি একটা ওসিলাই আল্লাহ পাক ওইভাবেই রাখে, বুঝছেন। শীতকালে মনে করেন খেয়াল যাবার মধ্যে আল্লাহ থিয়ে দিই, ওই যে ঘরে আল্লাহ মাসাল মুসাল পেরিয়ে দিছি, ওর উপরে থিয়ে জঙ্গল দিয়ে জঙ্গলের মধ্যে সুন্দর করে রেখে দিচ্ছেন, তাতে কোনো সমস্যা কি হয়েছে? না, আল্লাহর রহমতে আর সমস্যা হয় না। আপনার শীতে কোনো বাচ্চা মারা গেছে এরকম অভিজ্ঞতা নাই? না। বা কোনো রোগে আপনার কোনো ভেড়া মারা গেছে এরকম অভিজ্ঞতা? রোগে ওই তো কইলাম না, ওই পেট খাপার রোগে এইটাও আর পিপিআর রোগে দুটো ভেড়া মারা গেছে। আচ্ছা আচ্ছা, ওটা কি মা ভেড়া না বাচ্চা? ওটা একটা পাটা ছিল আর একটা পাটি ছিল। ওটা কয় মাসের কনসেপ্ট করা ছিল? বাচ্চা দিয়েছিল কার আগে? 4 মাস না, গারল বাচ্চা। ও আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনার ক্রস হয় সেটা গারলের বাচ্চাই। ও এটা তো অনেকটাই মনে হয় গারলই মনে হচ্ছে, গারল ক্রস। গারল ক্রস এটা। তো এইটারই বাচ্চা আছে, এই যে এইটার এই দুইটা বাচ্চা। আপনার এটা কিন্তু আমরা যেটা মনে হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে যে আপনার ভেড়াগুলোর মধ্যে গারল ক্রস আছে। হ্যাঁ, দুই পদে আছে। হ্যাঁ, দুই পদে আপনার দেশি ভেড়া এবং গারল ক্রস আমি দেখতে পাচ্ছি। এই যে 3টা বাচ্চা দেখতেছেন? হ্যাঁ হ্যাঁ, 3টা বাচ্চা। এই 3টা বাচ্চা মাস পাতে গেছে না, 5 মাস। হ্যাঁ, ওই বুড়াইন্ডার। আচ্ছা আচ্ছা। আর এই 2টা বাচ্চা হইলো আপনার এই যেটা। হ্যাঁ, এই 2টা বাচ্চার বয়স কত চলছে? এই 2 মাস আজকে 2.5 মাস চলছে। হ্যাঁ, 2.5 মাস। এটার বাচ্চা? হ্যাঁ, এটার বাচ্চা। এটা তো পরে আবার কনসেপ্ট করছে, তো এবার গর্ভধারণ করছে তো আবার। এইটা সঠিক বলতে পারতেছি না। আচ্ছা, এই যেহেতু পাঠা এখানে আছে, পাঠা থাকে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে রাখতে পারি না, ওটা বলবার করতেছি। এই বাচ্চাটা কোনটার? এই বাচ্চাটা হইলো আপনার ওই যে ওর মা। তবে আমি একটা বাচ্চাই হইছে, একটা কয়দিন হইছে, মাসখানে গেছে না। তবে আমার কিন্তু মনে হচ্ছে যে কাকা পাঠার বাচ্চা হলেও এটা আবার এই যে কান নাই। হ্যাঁ, মেরা। এটা মেরা আসছে, এটা কোন না এডি বুঝতেছি না। আমার মনে হচ্ছে কোনো মেরা পাঠা বিট করার কারণে এটা মেরা হয়ে গেছে, বুঝছেন। এইটা কোনো বুঝতেছি না, বুঝছেন, এটা কোথাতে আইলো ওই জাত। তো সেই ক্ষেত্রে মোটামুটি আপনার ভেড়া এবং মানে গারল ক্রস, আচ্ছা, হ্যাঁ, এই জাতীয় ভেড়াগুলো মিক্সার দেখছি আর কি। তো সেই ক্ষেত্রে এখন আপনার এই মা ভেড়া কয়টা আছে? মা ভেড়া মনে করেন এই 2টাই আসল। 2টা আসল, 2টা তো এখানে আছে। ওইটা আর এইটা, এইটা, এই 2টা হচ্ছে আপনার মা ভেড়া প্রথমে ক্রয় করা ছিল। 6200 বাচ্চা সহকারে, বাচ্চা সহ এইটা, এই বাচ্চা সহ 6200 টাকা কেনা ছিল। আচ্ছা হ্যাঁ, এইটার আবার ওই যে এই বাচ্চাটা এই 2.5 মাস। আচ্ছা আচ্ছা। আর পাশাপাশি এইটা না, ওইটা কেনা ছিল। আর ওইটা কেনা ছিল ওইটা 3300 টাকা। 33 কেনা ছিল ওইটা, মানে ওইটা তো গর্ভ অবস্থায় কেনা ছিল। হ্যাঁ হ্যাঁ, গর্ভধারণ করতে দাম একটু কম ছিল তো। হ্যাঁ, এটা হাট থেকে ক্রয় করেছে। হ্যাঁ, হাটে নিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনার মানে এডো গর্ভবতী আছে, এডো গর্ভবতী আছে। পাঠা তো আছে আপনার? হ্যাঁ, পাঠা আল্লাহ দিলি একটা, 2টা, 3টা, 4টা, আর আপনি কোলে লছেন এই 5টা মোটামুটি পাঠা। ইনশাআল্লাহ এই 5টা পাঠা আছে। হত দরিদ্র, অনেকটাই মানে খুব কষ্টের মধ্যে দিন যাপন করছেন, যদিও তার ভাইয়ের বাড়িতে আছেন, আশ্রিতার মতোই অনেকটা। তো এই ভেড়া পালন করছেন, খুব কষ্টের মধ্যে দিয়ে দিন যাপন যদিও করছেন, তারপরে আমি অনেকটা বলবো যে সে সফল। হ্যাঁ, এই দিকে তারপরেও কাকা যদি এত কঠিন একটা অবস্থার মধ্যে থেকেও একটা খামার করতে পারে, ভেড়া পালন করতে পারে, সফল একজন খামারই হতে পারে, আপনি কেন পারবেন না? আপনারা আসলে লেখাপড়া করেছেন, সেই ক্ষেত্রে চাকরির জন্য বসে না থেকে আমার মনে হয় যে একটা কিছু শুরু করা উচিত। তো কাকা, আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে আপনার ভেড়া পালন করছেন, এই ভেড়া পালনে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভবিষ্যৎ পরিকল্পনা মনে করেন যে কয়েকদিন বেঁচে আছে, হ্যাঁ, থাকবে তো। হ্যাঁ,
যে কয়েকদিন বাইচে সবকিছু লাগে, লুঙ্গি লাগে, কাপড় লাগে, গামছাড়ও লাগে, ওষুধ পাতি লাগে, বোঝেন না? এই বিপদ আবার মানুষেরই আসে, আসবেই। তবে দুঃসময়ের সাথী আপনার, এবং আপনার সময়টা যথেষ্ট কাটছে, নিয়ে যাচ্ছেন, খাওয়াচ্ছেন, নিয়ে আসছেন, এইটার মধ্যে আপনার সময়টাও কেটে যাচ্ছে। তো কেউ যদি আপনার মতো এরকম ভেড়া পালন করতে চায়, সেই ক্ষেত্রে তাকে কি পরামর্শ দেবেন? না, আমি মনে করেন সবাইকে বলি জিনিসপাতি পালো, আল্লাহ যদি বাঁচা রাখে ইনশাল্লাহ, বুঝছেন, তাহলে পয়সা দেবে। তবে পরিশ্রম আছে, পরিশ্রম করতে হবে, সেখানে আপনার সফলতাও আছে। তবে আপনার এই যে ভেড়া কখনো ফাঁকি দেবে না, না বাচ্চা দেবেই। এখন একটা হোক, তিনটা হোক, যদি কপাল ভালো হয় চারটা হচ্ছে, হবে তো। যদি কেউ দুই একটা দিয়ে প্রথমে শুরু করে, আমার মনে হয় যে সে পারবে। প্রথমে দুই একটা দিয়ে শুরু করা উচিত। প্রথমে নাই, দুই একটা কেনাই ভালো, অনেকগুলো কিনলে সে বুঝতে পারবে না, রোগ ব্যাধির বিষয় আছে। এইটা আপনি বলে দেই, মনে করেন এই বেড়ার সহজে টান দিই, ব্যাগ কি যাইব, কিন্তু ওইটা যাবে না। ওর প্যাটার্ন না, এটাও আর প্যাটার্ন না। ওরা আপন না, এই জন্য ওয়াকার দলি ফারে ব্যাগটি আবার চলে দিই। আচ্ছা, মানে তখন দুটো ধরতে হচ্ছে। আর যদি একটার পেটের হয়, তাহলে একটা যেদিকে যাচ্ছে সব সেদিকে যাচ্ছে, মানে ওর তো মা, ওর রক্ত, ওর রক্ত, যার কারণে ওর রক্ত যেদিকে যাচ্ছে সব একদিকে যাচ্ছে। কিন্তু আরেকটা যখন আরেকটা খামার থেকে আসবে, সে তো ওর রক্ত না, তখন কিন্তু ওকে ওইভাবে কিন্তু তখন ও যখন বাচ্চা দিবে, আর ও যখন বাচ্চা দিবে, ভাগ হয়ে দুই লাইনে চলে যাবে। ঠিক আছে কাকা, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। শোনাতে দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের নজরুল কাকার ভেড়ার খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।